খুসখুসে বা শুকনো কাশি নানা কারণে হতে পারে, যেমন ঠান্ডাজনিত, ইনফেকশনের জন্য, অ্যালার্জি প্রতিক্রিয়া স্বরূপ অথবা বংশগত কারণ যেটাই হোক, এই খুসখুসে কাশির যন্ত্রণা অনেক। শীতকাল এই কাশি হওয়ার একদম মোক্ষম সময়। শীতের বিশেষ করে রাতে এই কাশি যদি একবার শুরু হয়, তাহলে কখন যে থামবে তার কোনো গ্যারান্টি থাকে না। আবার এই রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসাও ডাক্তার দিতে হিমশিম খান। তবে আপনি একটু সচেতন হলে আমরা এই নাছোড়বান্দা কাশিকে কিছুটা হলে বসে রাখতে সক্ষম হব। তাই আসুন জেনে নেই কীভাবে ঘরোয়াভাবে এই খুসখুসে কাশির চিকিৎসা করবেন। ঠান্ডা বাতাস থেকে দূরে থাকুন। আপনার যদি খুসখুসে কাশির সমস্যা থাকে, তাহলে নিজেকে যতটা পারুন ঠান্ডা বাতাস থেকে দূরে রাখুন। এই শীতের সময়টাতে প্রায় দিনই ভীষণ ঠান্ডা বাতাস বইবে, সেটা আপনার জন্য নতুন বিপদের সৃষ্টি করবে। তাই সরাসরি ঠান্ডা বাতাস থেকে যতটা নিজেকে দূরে রাখতে পারেন, তত বেশি এই কাশির হাত থেকে রক্ষা পাবেন। ধূমপান করবেন না। খুসখুসে কাশির একটি অন্যতম প্রধান কারণ হলো ধূমপান করা। তাই আপনি যদি খুসখুসে কাশিতে আক্রান্ত রোগী হন, তাহলে আজই ধূমপানকে না বলুন। কেননা আপনার হাজার হাজার টাকার ওষুধ কোনো কাজেই আসবে না যদি আপনি ধূমপায়ী হন। এটা সত্যি, যদি আপনি আজই ধূমপান ছেড়ে দেন, তাহলে দেখবেন কোনো ওষুধ ছাড়াই আপনার কেমন সুস্থ হয়ে যাবেন। গরম পানি। খুসখুসে কাশির জন্য শীতকালে এই সমস্যা পীড়িত মানুষগুলোকে একটু বাড়তি যত্নে থাকতে হয়। অন্যান্য সময় যেমনই থাকুন না কেন, শীতের এই সময়টায় আপনাকে সাবধানতা থাকতে হবে। গোসলের সময় পারলে গরম পানি ব্যবহার করুন। এমনকি দিনে 2-3 ঘন্টা পর পর খানিকটা গরম পানি পান করতে থাকুন। বিশেষ করে রাতে ঠান্ডা পানি পান করা থেকে বিরত থাকুন। মধু। খুসখুসে কাশির একটি অসাধারণ প্রাকৃতিক নিরাময় হচ্ছে মধু। আপনি যদি খুসখুসে কাশিতে আক্রান্ত হন, তাহলে নিয়মিত মধু গ্রহণ করুন। এটি খুব যত্ন সহকারে আপনার এই কাশির সমস্যা কমিয়ে তুলবে। তবে হ্যাঁ, যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা মধু গ্রহণ করার সময় সতর্কতা অবলম্বন করুন। আদা চিবানো। সামান্য এক টুকরা আদা নিয়ে চিবোতে থাকুন, আর দেখুন আপনার কাশি কেমন থেকে যাবে। আপনি চাইলে আদাতে একটু লবণ মিশ্রিত করতে পারেন। প্রতিদিন এই আদা খাওয়াতে আপনার খুসখুসে কাশি অনেকটাই কমে আসবে। তুলসী চা। সকাল বিকাল 1 কাপ করে তুলসী পাতার চা পান করুন। খুসখুসে কাশিতে অনেকটা আরাম পাবেন। আপনি আপনার কাশির ধরন অনুযায়ী চা পানের মাত্রা বাড়াতে পারেন। পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের রস শুকনো কাশির জন্য খুব কার্যকরী। 2 টেবিল চামচ পেঁয়াজের রসের সাথে 1 টেবিল চামচ মধু মিশিয়ে দিনে 2 বার পান করুন, কাশি কমে যাবে। দুধ ও হলুদ। রাতে যারা এই শুকনো কাশির কারণে ঘুমাতে পারেন না, তারা 1 টেবিল চামচ কাঁচা হলুদের পেস্ট 1 গ্লাস দুধের সাথে মিশিয়ে পান করুন। এতে রাতে আপনাকে আর কাশির যন্ত্রণা পেতে হবে না। আমলা। আমলা ভিটামিন সি ও মিনারেলের একটি বিশাল উৎস। প্রতিদিন সকালে 1 চা চামচ ফ্রেশ আমলা জুসের সাথে মধু মিশিয়ে পান করুন। এটি কেবল আপনার খুসখুসের কাশি কমাবে না, বরং নানা ধরনের রোগশোক থেকে আপনাকে রক্ষা করবে। উপরের পরামর্শগুলো মেনে চলাতে আপনার কাশি অনেকটাই কমে আসবে। শুধু আপনাকে একটু কষ্ট করে যে কোনো পদ্ধতি কিছুদিন মেনে চলতে হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে প্লিজ একটি লাইক কমেন্ট করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফিজ।